হ্যালো ফ্রেন্ড, হ্যালো গাইস, হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম ব্যাক মাই ইউটিউব চ্যানেল। এখন আমরা সরাসরি চলে এসেছি স্পোকেন ইংলিশের ক্লাসে। তো স্পোকেন ইংলিশের ক্লাসে অলরেডি আমি টেন্স, ভয়েস চেঞ্জ, হাউ টু মেক সেন্টেন্স, এইভাবে সমস্ত কিছু ডিটেলস আলোচনা করা আছে। এমনকি অ্যালফাবেটের প্রোনাউন্সিয়েশান, যে আপনারা যারা বানান লিখতে আপনাদের অসুবিধা হয়, তা অ্যালফাবেটের যদি প্রোনাউন্সিয়েশানটা আপনি জানেন তাহলে বানান শিখতে আপনাদের কোনো অসুবিধা হবে না। সেই সমস্ত ভিডিও ছাড়া আছে একেবারে ইংরেজি শেখার জন্য যেগুলো দরকার। যেমন একটা বাড়ি তৈরি করতে গেলে মিনিমাম 4টে পিলার দরকার। সে কংক্রিটের হতে পারে, ঢালাই পিলার হতে পারে, ইটের পিলার হতে পারে, যাই হোক। তো পিলার না হলে কিন্তু বাড়ি হবে না। তো ইংলিশ শিখতে গেলে যেগুলো মূল বুঝতে দরকার সব আলোচনা করা আছে। এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তাহলে এই আগে যেগুলো বললাম সমস্ত ভিডিও পেয়ে যাবেন। পরে যে সমস্ত ইম্পর্টেন্ট ভিডিও ছাড়বো সেগুলোও পেয়ে যাবেন। ইট ইজ ভেরি এসেন্সিয়াল টু অল অফ ইউ। সো লেটস স্টার্ট। এখন আমরা পাখি নিয়ে কথা বলবো। পাখি তো আমরা অনেক পাখি দেখেছি। আচ্ছা, অনেক পাখি দেখেছি বা অনেক পাখির নাম শুনেছি। আপনারা বলুন তো, আপনারা কখনো শুনেছেন হাড়গিলা পাখি? হ্যাঁ, হাড়গিলা এরকম একটা পাখি আছে। হাড়গিলা পাখি, তার ইংরেজিটা কি? বেশ মজার না? পাখিটার নাম হাড়গিলা পাখি। তার ইংরেজি হলো এডজুটেন্ট। এডজুটেন্ট তার বানানটা কি? ADJUTANT। এডজুটেন্ট মানে হাড়গিলা পাখি। বেশ। আচ্ছা, উট পাখি ইংরেজি তো জানেন যে অস্ট্রিচ মানে উট পাখি। আশা করি সকলেই জানেন। OSTRICH, অস্ট্রিচ। অস্ট্রিচ মানে উট পাখি। আচ্ছা, আপনারা তো জানেন সকলে যে ডাব মানে ঘুঘু পাখি। একবার ছোটোবেলা থেকেই শিখেছেন ডাব, DOV, ডাব মানে ঘুঘু পাখি। আচ্ছা বলুন তো, বুলবুল ইংরেজি কি? দেখুন পাচ্ছেন কিনা। বুলবুল ইংরেজি হলো নাইটিঙ্গেল। নাইটিঙ্গেল। নাইটিঙ্গেল বানানটা কি? NIGHTINGALE। নাইটিঙ্গেল। নাইটিঙ্গেল মানে বুলবুল পাখি। আচ্ছা, এখন এমন একটা পাখির কথা বলবো যে পাখির নামটা শুনেছেন কি না একটু আপনারা ভালো করে চিন্তা করে নিন। পাখির নাম হলো তিতির পাখি। তিতির পাখি বেশ মজার, অনেকেই আমরা শুনিনি এই পাখিটার নাম। সেই তিতির পাখি ইংরেজিটা কি? তিতির পাখি ইংরেজি হলো প্যাট্রিজ। প্যাট্রিজ বানানটা কি? না PATRIDGE, প্যাট্রিজ। প্যাট্রিজ মানে হলো তিতির পাখি। আচ্ছা, আমরা একটা পাখি নিয়ে কথা বলবো। সে পাখিটা, তার খুব একটা গুণ আছে, কোয়ালিটি। মানে এই পাখিটা সুন্দর বাসা তৈরি করতে পারে। এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পারছেন কোন পাখির কথা বলতে চলেছি। খুব সুন্দর বাসা বনে। কোন পাখি? বাবুই পাখি। কিন্তু সমস্যা কি? বাবুই পাখির বাসা বনে, কিন্তু ঝড় হলে বাবুই পাখির বাসা পড়ে যায়। তার মানে বাসা তৈরি করতে ভালো পারে, কিন্তু বাসাটার অবস্থান কোথায় হবে সেটা তারা এখনও ঠিক করে উঠতে পারেনি। এইভাবে নেচার এদেরকে তৈরি করেছে। হ্যাঁ, উল্টো কুঁজোর মতো দেখতে বাবুই পাখির বাসা, খুব সুন্দর দেখতে। বেশি বড় বড় তাল গাছে দেখবেন ঝুলছে, এরকমও দেখতে পাওয়া যায়। তবে ঝড় হলেই পড়ে যায়, সমস্যা আছে। তো বাবুই ইংরেজিটা কি? বাবুই ইংরেজি হলো টেলর বার্ড। টেলর বার্ড, দেখুন নামের সঙ্গে বোঝা যাচ্ছে দর্জি পাখি। টেলর, টেলর মানে দর্জি, মানে দর্জি মানে কি জামা কাপড় তৈরি করে, তাহলে এরা বাসা বুনতে পারে, সেই জন্য একে বলা হয় দর্জি পাখি। টেলর বার্ড, TAILORBIRD। তাহলে কি বললাম? TAILORBIRD, টেলর বার্ড। টেলর বার্ড মানে হলো বাবুই পাখি। বেশ। হাঁস ইংরেজি তো সবাই জানেন। আচ্ছা বলুন তো, রাজহংসী ইংরেজি কি? রাজহংসী ইংরেজি হলো গুজ। GOOAC, গুজ। গুজ মানে কি? না রাজহংসী। বেশ। আরেকটা পাখি এখন কথা বলবো, যে পাখিটা দেখবেন যারা বিভিন্ন হাটে, বিভিন্ন জনবহুল জায়গায় খেলা দেখায়, সেই পাখিটা হলো ধনেশ পাখি। সেই ধনেশ পাখি ইংরেজিতে কি? না হর্নবিল। বেশ বড় পাখি, দেখতে বেশ সুন্দর পাখি। এই পাখি নিয়ে খেলা টেলা দেখায়। সেই পাখির নাম হলো হর্নবিল। HORNBIL, হর্নবিল। হর্নবিল মানে হলো ধনেশ পাখি। বেশ। চিল ইংরেজি তো সবাই জানেন যে কাইট মানে চিল। আচ্ছা বলুন তো, শঙ্খচিল ইংরেজি কি? শঙ্খচিল ইংরেজি হলো ফেয়ারি কাইট। ফেয়ারি কাইট বানানটা কি? FAIRY, ফেয়ারি, KITE, কাইট, ফেয়ারি কাইট। ফেয়ারি কাইট মানে শঙ্খচিল। বেশ। আপনারা তো জানেন পিকক মানে ময়ূরী, ভালচার মানে শকুন, এগুলো তো আগেও বলেছি। আচ্ছা, আউল মানে পেঁচা,
আগেও আলোচনা করা আছে। আচ্ছা বলুন তো, কালো প্যাঁচা ইংরাজি কি? এটা বেশ মজার না? আউল মানে প্যাঁচা, কিন্তু কালো প্যাঁচা ইংরাজি হলো, একটু চিন্তা করুন, পেরে আশা করি পারবেন। স্ট্রিক্স, STRIX, স্ট্রিক্স। ট্রিক্স মানে কি না কালো প্যাঁচা। বেশ মজার। আজ এই পর্যন্তই, ভিডিওকে বাড়াবো না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওকে, থ্যাংক ইউ, টাটা, গুড বাই।